আচ্ছা, এটা হলো ওয়াল কোম্পানির বোধপুরান মেশিন 300 মেশিন, বুঝছেন। অবশ্য মেশিনটার আপনাদের মেইন প্রবলেম আজকে কাস্টমার নিয়েছে, এটা আওয়াজ করে। আওয়াজটা কি তা দেখা লাগবো, বাস কি সমস্যা অবশ্যই আপনারা দেখাই, একটু অপেক্ষা করবা। প্রত্যেকটা কলমো দেখবো এটা স্প্রিং কোনো সমস্যা আসেনি, স্প্রিংয়ের কারণেও কোনো সময় সমস্যা হয়, স্প্রিং ভাঙিয়ে যাবে। তো দেখতেছি না, তারপরও সমস্যা আছে। তারপর দেখা যায় এটা কোনো সমস্যা, তো এখানে স্প্রিংয়ে দেওয়া যায় না। দেখি এটা স্প্রিংয়ের সমস্যা না হইলে দাঁতের সমস্যা দেখতে পাবো। দাঁতের তো সমস্যা লাগে না, তারপরও আমি বেশি এডিট করতে পারি না, আমি এডিট না করি আপনারা এভাবেই দেখাই মেশিন কীভাবে কি। যারা বুঝার এমনি বুঝবো, এডিট করি নতুন করে ডিজাইন করি দিবার দরকার নাই। এটা হলে কি আপনার 300 মেশিন, ওয়াল আছে না, ওয়াল কোম্পানির। অ্যাকচুয়ালি বর্তমানে আগের মেশিন খুবই ভালো, এটা রিপেয়ার করাই ভালো। নতুন মেশিন পাওয়ার চেয়ে এখন রিপেয়ার করি মানে ইউজ করা সবচেয়ে ভালো। মেইন প্রবলেম হলো এটাতে শান দিয়েছিল, শান দিয়ে এটার গল্পনা ভেজাল করে দিয়েছে। তা মেশিনটা শান দেওয়া লাগে না, ব্লেডে শান আমরা দিই, এই জন্য এখন দেখেন শান দিয়ে এটারে নষ্ট করে দিয়েছে। দেখেন আওয়াজ করে, মেইন প্রবলেম হলে কি তোমার শানটা দেওয়া ভুল হয়েছে তার। এখন আমি এটারে আরেকবার লাগাই দেখবো এভাবে আওয়াজ করে নি। কোনো সময় ওয়াল মেশিনে শান দিবা না, শান দিলে আমরা দিই, আমরা কাছে নিয়ে আসবা, দেখি তারপরে আওয়াজ করে। দুটো স্ক্রিপ লাগাই, লাগাইলাম দুটো স্ক্রিপ, দেখি এভাবে তো লোকের আওয়াজ করে না। আওয়াজ করেননি তো সমস্যা এখানে। সমস্যাটা আছে এখানে, লিটারে আমি দেখি মেশিনের দাঁতের সমস্যা আছে, এটা আমি পরে দেখলাম। ভিডিওটার নাম বুঝাই কিন্তু ফুল দেখলে আপনারা বৈশা তো বিষয় ভালোই। লম্বা হইলেও সমস্যা নাই, কিন্তু
সময় টাইম করি সময় করি দেখবা, তো আপনি নিজে নিজে এটা পারবা। এখন আশা করি আর আওয়াজ করতো নাই। এটা আবার খুলবো, যখন দেখতে পারি আছে না আওয়াজ, শেষ আওয়াজ। আওয়াজ কি তা জিনিস। এখন এভাবে আপনারা মেশিনে ঠিক করতে পারবা। মাথায় এটাতে খাজ লাগাইবা, পুরা ঠিক হয়ে যাব। এখন সেটিং করা লাগবে, বরাবর আপনারা দেখতেই বাইরে দাঁত একবারে বরাবর আছে কি নাই, সিধা আছে কি নাই, এটাও দেখা লাগবে আপনার। আমি সিধা লাগাই দিছি, টাইট দিই। বরাবর এখন আমি এটা স্ক্রু ফিটিং করবো। নেক্সট আপনারা ভিডিও দেখতে থাকবা এবং কি ভিডিও খেয়াল করবা। আমরা বাঙালি লাগি এটা তো আজকে মানাইছি 300 আমি আরও মানাইমু, যত সময় কাজ করবো যেটাই ভালো লাগবে আপনাদের কাছে। এই কাজটা করলে আপনারা যদি দেখেন তাহলে আপনারা তাতে লাভবান হন, সেই আশাই মানে ভিডিও বানাইমু। আশা করি একদিন পর বুঝছেন। এখন মেশিনটা হয়ে গেছে, দেখেন মেশিনটা বরাবর গেছে, হালকা আওয়াজ করতেছে, এটা সমস্যা। তেল দিলে একটু বুঝবো, দেখেন আওয়াজ আছে না, নাই, ফিনিশ হয়ে গেছে। এটা হলো অ্যাডজাস্টমেন্ট দরকার নাই, ঘুরাইবা। দেখেন হয়ে গেছে মেশিন, কোনো আওয়াজ নাই, কোনো ইয়ে নেই। দেখেন বরাবর চলতেছে, আগে পিছিয়ে করেন, দেখছেন। ওকে, ধন্যবাদ। আপনারা ভিডিও দেখতে থাকবা, লাইক কমেন্ট করবা। কোন আপনার মেশিনে যদি কোনো সমস্যা থাকলে অবশ্যই আমরা জানাইবা। আমি আপনার এখন যে কোনো মেশিনের আপনার দেখাইবা, বলে ভাই আমার এটা এই সমস্যা, কমেন্ট হইলে অবশ্যই আপনার মেশিনের আমি কইতে পারবো কী সমস্যা, নো প্রবলেম। ওকে, তো ভালো থাকবা সবাই, ধন্যবাদ ভিডিও দেখার লাগি। আমার ভিডিওটা যতই মেইন প্রবলেম হয়ে যাব, আমার ভিডিওটা লম্বা হয়ে যাব, এখানে আমি A to Z দেখাই খুললে এতটুক আপনারা দেখবা। তো অবশ্যই আপনার নিজে মেশিন ঠিক করতে পারবা, কোনো মেকানিক লাগবে না, কিছু লাগবে না। ওকে, ধন্যবাদ ভাই।